বৃষ্টির চিঠি। প্রিয় অনিশ, কিরে কেমন আছিস? এখনো সিগারেট খেতে ভালোবাসিস নাকি ছেড়ে দিয়েছিস? আমি কতবার তোকে নিষেধ করেছি বল? মনে আছে একদিন কলেজের কমন রুমে তুই সবে সিগারেটটা ধরিয়েছিলিস, আর আমি সবার সামনে মুখ থেকে কেড়ে ভেঙে দিয়েছিলাম। কলেজের জুনিয়র মেয়েগুলো তোর দিকে তাকিয়ে দেখছিল, তুই খুব রেগে গেছিলিস। যদিও তখন কিছু বলিসনি, কিন্তু পরে খুব চেঁচিয়েছিলিস। একদিন ইলেকট্রিক ক্লাসে পেছনের বেঞ্চে বসে তুই আমার ছবি আঁকছিলিস, আর স্যার এসে খুব বকেছিল, বলেছিল এটা কি, যাও বেরিয়ে যাও ক্লাস থেকে। তখন তুই আমার দিকে এমন ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিলিস, তোর মুখটা দেখে মনে মনে খুব হাসছিলাম। এই মনে আছে তোর? একদিন কলেজের একটা সিনিয়র দাদা আমাকে প্রপোজ করেছিল বলে তুই খুব রেগে গেছিলিস। আমি না থাকলে হয়তো হাতাহাতি হয়ে যেত। রাত্রি সেই আগের মতোই আছে নাকি ছুটি নিয়েছে? আর দমদম মেট্রো স্টেশনের ফুচকা তুই জল ছাড়া খেতিস? এখনো কি ফুচকা খাস নাকি অরুচি ধরেছে? ব্যারাকপুরের অতিরন্দ্র বক্স 100 টাকার টিকিট 400 টাকায় কেটে একটা সিনেমা দুবারও দেখেছি, তবু সিনেমার কিছুই দেখা হয়নি। কলেজ শেষ হলে প্রায় সেনকো গোল্ডের সামনে পাপড়ি চাট, রেলিং এ হেলা দিয়ে দুজনে খেতাম। আর তুই রোজ বলতিস, শোন চাকরি পেয়ে তোকে একটা সেনকো গোল্ডের রিং গিফট করব। শুনতে শুনতে আমার মুখস্থ হয়ে গেছিল রে। টিউশন করে বাড়ি ফেরার সময় স্যারের বাড়ির সামনের ওই অন্ধকার গলিটা, কতটুকু রাস্তা আসতে তুই কত সময় নিতিস মনে আছে? ওই রাস্তাটা এখন কি অন্ধকার থাকে নাকি স্ট্রিট লাইট জ্বলে? এখন আর ওই রাস্তায় তোর যাওয়া হয় না বুঝি? এখন তো রোজ তোর অফিস থাকে, তাই না? এখনো কি সকালবেলা অ্যালার্ম বন্ধ করে আবার ঘুমিয়ে যাস, নাকি কেউ ঘুম ভাঙায়? কে ভাঙায় রে? তোর মনে আছে একদিন তোর সঙ্গে খুব ঝগড়া হয়েছিল, তোর নাম্বারটা বারবার সুইচ অফ বলছিল। সেদিন আমার খুব রাগ হয়েছিল, আর রাগ করে বুকের উপর ব্লেড চালিয়ে দিয়েছিলাম। বুঝতে পারিনি অনেকটা ডিপ হয়ে গেছিল, দুটো সেলাই পড়েছিল। পরদিন তুই ওটা দেখে খুব কেঁদেছিলিস রে। আর আর বলতে পারবো না, আমার লজ্জা করে। জানিস ওই দাগটা এখন আর খুঁজে পাই না। মর্গের সেলাইয়ের দাগগুলো খুব স্পষ্ট হয়ে আছে। তুই আমাকে ভুলে চলে যাবি কোনোদিনও ভাবিনি। আমার দোষটা একবার বলে যেতে পারতিস। তোকে কি আমি আটকাতাম? আর আটকালেও কি থাকতিস? মরে যাব কোনোদিনও ভাবিনি রে। বাঁচার খুব ইচ্ছা ছিল, তুই ফিরে আসবি এ আশাও ছিল। কিন্তু কে একজন খবর দিল তুই অন্যের হয়েছিস। আর সহ্য করতে পারিনি, খুব কষ্ট হচ্ছিল। আমি দৌড়ে গেলাম রেল লাইনের দিকে, তারপর সব কষ্ট ভুলিয়ে দিল বিকেলের থ্রু ট্রেনে। এতে তোর থেমে যাওয়া বৃষ্টি।